এগুলো ভাঙবি না, দেখতে হেভি ইউনিক লাগছে। না আমি ভাগি না, কুকুরে সাথে খেলতে গিয়ে কুকুরে ভেঙে। এ মা কি সুন্দর বেজে, কাঠের জন্য ভাঙিস না, পা দিস না। ভেঙে পড়ে হ্যাঁ এরকম আরো হচ্ছে আবার সাইডে ঘুরি ঘুরি। হ্যাঁ এটা ভীষণ ইউনিক, ভীষণ ইউনিক এটা। এই বাটির মধ্যে মাশরুমটা তো ওইদিকে হচ্ছিল, যেটা পরে তুললে তো। হ্যাঁ ভীষণ ইউনিক হয়েছে এটা, আমার ভীষণ পছন্দের এটা। এত সুন্দর ডিজাইন, ওফ ভীষণই ভালো লাগছে। দেখো কত ইউনিক। বাকি তুই এটা আমাকে দেখালি, নটা আমার দেখাই হতো না। এটা একমাত্র হ্যাঁ সব ইউনিক। এখানে ঘাসের সাথে কি সুন্দর মিলেমিশে একটা ইউনিক ডিজাইন তৈরি হয়েছে। তাই না? ওফ অসাম। এরকম ডিজাইন সহজে পাওয়া যাবে না। হ্যাঁ তাই দেখছি যে এত